কিন্তু অলরেডি চলে আসছে, গরম কিন্তু খুব পড়তেছে। আমরা ভীষণের এসিতে আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো। ভীষণ কোম্পানির এসি, ভীষণ কোম্পানির এসি কিনবেন, একদম প্যারামুক্ত থাকবে, কোনো প্যারা কোনো টেনশন নেই। কেমন প্যারামুক্ত থাকবো একটু কম তো? ওটা ভিডিও কন্টিনিউ করতে থাকেন, ভিডিওর মাঝে মাঝে আমরা বলে দিব আসলে আসলে কেন ভীষণ বেটার। আচ্ছা, এখন প্যারামুক্ত করলেন, দাম কি আবার বাড়াই দিবেন নি? না, কোনো দামে আপনি যাচাই করবেন। অন্যান্য কোম্পানি তো বাজারে তো অনেক কোম্পানি আছে, বিদেশি নামি দামি বাংলাদেশে অনেক কোম্পানি আছে। সব কোম্পানির দামের সাথে কম্পেয়ার করবেন এবং সার্ভিসিং, বিফোর সেল সার্ভিস এবং আফটার সেল সার্ভিস, আচ্ছা, কে কত ভালো দিচ্ছে যাচাই করে তারপরে আমার কাছে আসে, কোনো অসুবিধা নেই। ওকে ভাই, তাহলে শুরু করেন, কোনটা দেখাবেন এখন? এসি সাধারণত 1 টন 1.5 টন 2 টনই হয়ে থাকে, এত এর বিষয় না। এর মধ্যে আবার ভেরিয়েশন হয় আর কি। কারণ 1 টন ইনভার্টার নন ইনভার্টার ওয়াইফাই, 1 টন ইনভার্টার নন ইনভার্টার ওয়াইফাই, 2 টন ইনভার্টার নন ইনভার্টার ওয়াইফাই, এগুলোই হচ্ছে মোটামুটি এসি হয়ে থাকে। দেখতে একই রকম, তো এই জন্য আমরা আসলে ডিসপ্লেটা অত বেশি করি নি। যাক, সমস্যা নেই। জি। আচ্ছা, আর এসি আসলে ওরকম দেখার বিষয়, ঠান্ডা আসে কিনা এটা দেখার বিষয়। আচ্ছা, এসি 1 টন লাগাবেন যারা, যাদের রুমের সাইজ সর্বোচ্চ 100 থেকে 110 স্কয়ার ফিট, তাদের জন্য এসি লাগবে 1 টন। এগুলা ভিডিওতে এখন যারা এসি আপনি যে কোম্পানি মন চায় ওই কোম্পানি কিন্তু কোনো অসুবিধা নাই। জাস্ট আপনি এই মেজারমেন্টটা করে এই রুলস অনুযায়ী আপনি এসি কিনবেন। এই রুলস অনুযায়ী যদি এসি না কিনে দেখেন, মাঝে মধ্যে খবর আসে এসি মসজিদে এসি ব্লাস্ট এসি, ঘরে এসি ব্লাস্ট এসি লাগাই না এই সমস্যার কারণে ভাই। তবে আপনি এই যে এই মেজারমেন্ট অনুযায়ী যদি আপনি কোম্পানির রুলস এটা হচ্ছে মানে একটা আন্তর্জাতিক মানে রুলস, এই এই রুলস মেনে যদি আপনি এসি কেনেন তাহলে ইনশাল্লাহ এই দুর্ঘটনা থেকে আল্লাহ সেফ থাকবে। এই রুলসটা কি? এই যে 100 থেকে সর্বোচ্চ 110 স্কয়ার ফিটের জন্য 1 টনের এসি। অনেকের রুমের সাইজ 30 স্কয়ার ফিট বলতে 20 স্কয়ার ফিট, তো আমরা বাড়তি লাগাই দিই। এই 20 ফিট যে আপনি বেশি বাড়তি লাগাইছেন, এটা তো আপনার ওই কম্পিউটারটা লোড দিতে পারবে না। হয়তো আপনার ভাগ্য ভালো এই কারণে আছে চলে যাচ্ছে কোনো রকম, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। জীবনের মূল্য আপনি কেন টাকা দিয়ে আপনি টেনশনে থাকবেন? আপনি দুদিন পরে কিনেন, এই বছর আপনার এটা মাইন্ড করেন না অনেকে, আপনি এই বছর টাকা হচ্ছে না, মানে 1 টনের বাজার আছে 1.5 টনের এই বছর হচ্ছে না, এই মাসে হচ্ছে না, পরের মাসে কিনেন, না হলে 1 বছর পরে কিনেন। লাগে আশেপাশে যারা কিস্তিতে বিক্রি করে তাদের কাছে কিস্তিতে নেন। তবে আপনি শুধু শুধু কেন ওই যে একটু কমের জন্য, কিন্তু খুব ভালো একটা ইনফরমেশন দিয়েছি ভাই। আপনি কেন লাখে রিস্কে রাখবেন? আচ্ছা ভাই, এক টন কত হইব? 1 টন এটা হচ্ছে নন ইনভার্টার। আচ্ছা, নন ইনভার্টার এটা এমআরপি 45,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 37,900 টাকা, 37,600 টাকা, 37,600 টাকা। এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ। আপনার অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ সেটিং সবকিছু আমাদের। ওকে, ডেলিভারিটা আলাদা না, কোন সব কোম্পানি রাখে, শুধুমাত্র এই জন্য তো বললাম ভীষণ কিনবেন তারামুক্ত থাকবেন। আচ্ছা, অন্য যে কোম্পানির এসি কিনবেন আর 7,000-12,000 টাকা এক্সট্রা রাখবেন। কিছু না, অ্যাঙ্গেল কিনতে 1500 থেকে 2000, কিনতে 500 থেকে 1000, সার্ভিস খরচ বা মিস্ত্রি খরচ কোনো খরচ নাই, কোনো খরচ নাই, জাস্ট ডেলিভারিটা একটু আলোচনার সাপেক্ষে। কারণ এখন অলরেডি পিক সিজন চলে আসছে, এখন কোম্পানি আমাদের ওই পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে না। জাস্ট ডেলিভারিটা আলোচনার সাপেক্ষে, বা আপনার এসি যদি আপনি নিয়ে যান তাহলে তার কোনো খরচই নেই, ঠিক আছে? আপনার বাসায় গিয়ে কোম্পানিটা একদম সেটিং করে দিয়ে আসবে টোটালি ফ্রিতে, আর সাথে অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ তো থাকছে। জি। আর এটার মধ্যে 1 টন ইনভার্টার যেটা, ওটা প্রাইস হচ্ছে 50,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 41,300 টাকা। আচ্ছা, ইনভার্টারের দাম বেশি থাকে। হ্যাঁ, এখন আমরা যেটা এরপরে যেটা আছে আরেকটু স্মার্ট, যেটা মানে আরো স্মার্ট যেটা নাকি, যে 1 টন ওয়াইফাই। ওয়াইফাই নিলে যেটা সুবিধা পাবেন, ইনভার্টার পেয়ে যাবেন, মানে ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন, প্লাস হিটিং এন্ড কুলিং পেয়ে যাবেন, মানে এসি কিনবেন সারা বছর ইউজ হবে আপনার। ভয়েস কন্ট্রোল বলতে কোনটা, ওই যে হ্যালো গুগল? না না, এখানে গুগল করবে, এখানে আসে বলবেন হে ভীষণ টার্ন অন এসি, প্লিজ টার্ন অন এসি, এসি চালু হয়ে যাবে। প্লাস আপনি যদি ধরেন আপনি অফিস থেকে বাসায় যাচ্ছেন, বাসায় কেউ নাই, মোবাইলটা বাইরে করবেন, সেটা চালু করে দিবেন, বাসায় গিয়ে রুম ঠান্ডা করবেন। মানে আপনি যে 5 মিনিট যে অপেক্ষা করা লাগবে এটা করা লাগবে না, বাসায় যাওয়ার আগে চালু করে দিবেন, এসি চালু হয়ে যাবে, চালু হয়ে রুম ঠান্ডা হয়ে যাবে। তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, যাই। এটা ওয়াইফাই কত ভাই? মাত্র 52,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 43,000। বাহ, 43,000 টাকায় ভীষণ 1 টনের স্মার্ট ওয়াল। গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে ক্লিয়ার করে দেই, যেটা নন ইনভার্টার ওটার গ্যারান্টি পাবেন কম্প্রেসার 5 বছর, স্পিয়ার পার্ট 2 বছর এবং ফ্রি হোম সার্ভিস 2 বছর, ক্লিনিং সার্ভিস পেয়ে যাবেন 1 বছর। ওকে। আর যেটা ইনভার্টার এবং ওয়াইফাই ওগুলোর গ্যারান্টি হচ্ছে কম্প্রেসার 10 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর, স্পিয়ার পার্টস 2 বছর। ওকে, এগুলো সবগুলোর ক্ষেত্রেই সমান। আর এর পরবর্তীতে এটা হচ্ছে ড্যাক্টর ইনভার্টার। ড্যাক্টর ইনভার্টার লাগাবেন সর্বোচ্চ 150 থেকে 160 স্কয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, মানে রুমের যে আপনি আমি আপনাদের সুবিধার্থে আবার বলে দিই, আপনি দৈর্ঘ্য মাপবেন, প্রস্থ মাপবেন, মানে যেটা হয় ধরেন 10 বাই 10 হলো বা 10 বাই 12 গুণ দিবে, যেটা হয় ওটা আপনার স্কয়ার ফিট। একদম এই সহজ। বিষয়টা কিন্তু অনেকে এড়ায় যায় আসলে, মনে করে যে কিছু হইতো না, নরমাল। না না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা আপনাদেরকে আবার বলি দৈর্ঘ্য মাপবেন, প্রস্থ মাপবেন, দুটো গুণ করবেন, গুণ করে যেটা হয় ওটা আপনার স্কয়ার ফিট। আচ্ছা, তো দেড় টন বাই কত স্কয়ার ফিটের লেগে প্রযোজ্য? 150 থেকে 160 সর্বোচ্চ। আচ্ছা, ঠিক আছে। 1 টন 1.5 টন ইনভার্টারের এমআরপি হচ্ছে 69,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 56,900 টাকা। 56,900 টাকায়। জি। আচ্ছা আর এর পরবর্তীতে যেটা ওয়াইফাই, যেটা আরেকটু স্মার্ট, ওটা এমআরপি হচ্ছে 71,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 58,500। মানে 1,600 টাকা বাড়ায় দিলে কিন্তু আপনি একটু উন্নত মানের এসিটা পাচ্ছেন। মানে এটা আবার অনেকে বুঝে না, ফাংশন একটু বেশি, ধরেন এই যে মোবাইল কন্ট্রোল করা যায়, ভয়েস কন্ট্রোল, অনেকে না, এটা যার যেটা সুবিধা। সবাই বোঝে ভাই, যারা এসি চালায় এই যুগের সবাই হ্যাঁ হ্যাঁ, বোঝে, সবাই এটাতে বলে, লাভ ঠিক নাই। আছে। যাই, যার যেটা সুবিধা আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই, দুটাই আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। আচ্ছা, ঠিক আছে। এর এরপরে ভাই পরবর্তীতে 2 টনের, এটা হচ্ছে 2 টন ইনভার্টার ওয়াইফাই ভয়েস কন্ট্রোল, ভয়েস 2 কন্ট্রোল। ইনভার্টার হিটিং কুলিং। ওয়াইফাই যেটা, এটা হিটিং কুলিং, আচ্ছা, আপনি সারা বছর ইউজ হবে। আমি কিন্তু আগেও বলছি, এখন আবার বলতেছি, বুঝে বলতেছি, ঠিক আছে। যেটা ওকে। যেটা ওয়াইফাই ওটা হিটিং কুলিং ভয়েস কন্ট্রোল। এটা এমআরপি হচ্ছে 82,400 টাকা, 82,400। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 67,500 টাকা। আচ্ছা, মাত্র 67,500 টাকা। আর এটা যদি কোন মসজিদের জন্য নিতে চায়, আচ্ছা, কোন মসজিদের জন্য নিতে চায়, এমনিতে আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। যারা 10টা 15টা 20টা এসি নিয়ে আমাদের কাছ থেকে সেল করে, ওই প্রাইসে দিয়ে দিচ্ছি। তবে মসজিদের জন্য কোনো লাভ ছাড়া, মানে কোম্পানির যে প্রোগ্রাম থাকবে, 3 মাসের যে প্রোগ্রাম থাকে, ওই প্রোগ্রামটি আমরা দিয়ে দিই। আচ্ছা, মসজিদ এবং মাদ্রাসার জন্য। জি জি, একবার কম কেনা আলহামদুলিল্লাহ যাবে। ভাই, আলহামদুলিল্লাহ। জি। আচ্ছা, তাহলে এটা যারা প্রাইস। নিতে চায়, এই যে রোজা কিন্তু চলে আসছে, এই রোজার আগেই কিন্তু আপনারা অনেকে মসজিদ মাদ্রাসায় এসি লাগায়, তারা যদি চায় আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারে। রাইট। আর এটার মধ্যে যেটা ইনভার্টার, শুধু ইনভার্টার, ওটা প্রাইস হচ্ছে 80,400, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 66,000 টাকা। আচ্ছা ভাই, ডুয়েল ইনভার্টার মানে কি? মানে এটা ইনডোর আউটডোর দুটো ইনভার্টার হওয়ার কারণে বিদ্যুৎ বিল খুব কম আসে, খুব কম আসবে। অনেক কম আসবে, অনেক কম। আচ্ছা, ঠিক আছে। 55% বিদ্যুৎ সাশ্রয়। বাহ, মানে নন ইনভার্টার এসি কিনলে যদি 100 টাকা বিল আসে, আপনার ইনভার্টার এসি কিনলে 45 টাকা বিল আসবে। আচ্ছা, আর ঠিক আছে। ইনভার্টার এবং গ্যারান্টি কিন্তু ডাবল। ওকে ভাই। এটার মধ্যে নন ইনভার্টার কেউ যদি নিতে চায়, 72,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা। 59,800 টাকা রাখবো, আরো 200 টাকা। 60,000 টাই ধরেন না। 60,000 পরে কাইন্ডলি চা নাস্তা কিছু খাওয়াই দেন, আর ব্যাগ দিয়ে দিয়ে সমস্যা নেই। জি। আচ্ছা, ঠিক আছে ভাই। এগুলা তাছাড়া আরো যে বড় যে এসি গুলো আছে, ইন্ডাস্ট্রিয়াল 5 টনের সিলিং টাইপ ক্যাসেটটা, ওই এসি গুলো কিন্তু আমাদের কোম্পানির স্টকে অ্যাভেলেবল আছে। যারা বলবেন তাদেরকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা দিতে পারবো। অবশ্যই আপনারা মানে যোগাযোগ করবেন, উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে আপনারা কল দিয়ে জানবেন যে আসলে আপনার কি দরকার, কেমনে কি লাগবে, জি। কোনটা বলবেন। বললে ভাইরা বেস্ট সাজেশন দিবেন। আপনাদের এখানে আসলে আমি বলি যে এই অফারটা যারা মিস করবেন, তারা এই পরবর্তীতে আমরা যে ভিডিও গুলো করবো, এগুলোর দাম বেড়ে যাবে। দাম, হ্যাঁ, দাম কিন্তু যদি কোম্পানি বেড়ে যায়, আমি আবার বলে দিই, কোম্পানি এমআরপি যদি বেড়ে যায়, এমআরপি থেকে ডিসকাউন্ট পাবেন। আমরা কিন্তু আজকে 18% দিয়ে হিসাব করছি। আচ্ছা, দাম যদি বেড়ে যায়, তাহলে বাড়তি দাম থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। 18% পাবেন। জি জি, আর যদি দাম এটা থাকে কোনো অসুবিধা নাই। আর এই ভিডিও মানে রোজটা শেষ হলেই আমরা কিন্তু গরমটা হিউজ পরিমাণ পড়বে, তখন কিন্তু আমরা সর্বোচ্চ 14-15% উপরে হয়তো দিতে পারবো না। কারণ এই সুযোগে কোম্পানি তখন এখন আমি এখন দাম বাড়াইতেছি এই কারণে, আমি এখনই 15% দিলে হয়তো আমাদের কিছু প্রফিট হতো, কিন্তু সামনে যেহেতু রোজা, এই রোজা উপলক্ষে আমরা এটা করে দিছি, আগে থেকে করে দিছি। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। এখন বলবো যে শীতের মধ্যে 18 বছর দিয়ে আসছে, রোজা আসছে দেখে বাড়াইছে, মানুষের বলবো ওই জন্য না, রোজা উপলক্ষে দাম বাড়ায়নি, কিন্তু ওটাই রাখছি। ঠিক আছে জি। ভাই, আপনাদের এখানে আসার লোকেশন একটু বলে দেন। আমাদের শপের নাম হলো সময় পাশ ইলেকট্রনিক্স, যেখান থেকে একদম সকল প্রোডাক্ট পেয়ে যাবেন জলের দামে ফলের রস। লোকেশন ধলপুর বোবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বোবাজারের মাথায় আসলে আমাদের ভীষণ সব দেখতে পাবেন। ধন্যবাদ সবাই। আচ্ছা।